এগুলো হচ্ছে ফ্যানের মোটর। ফ্যানের মোটর যদি কখনো নষ্ট হয়ে যায়, ঠিক এ ধরনের বাস্ট হয়ে যায় বা এ ধরনের ইনসুলিং হয়ে যায়, এর মধ্যে ফায়ার করে, তাহলে এই তারগুলো নষ্ট হয়ে যায়। এই তারগুলো নষ্ট হয়ে গেলে এই ফ্যানের মোটরগুলো কয়েল আর মেরামত করা যায় না। এলাই তার না হয়ে, অর্থাৎ সিলভার তার না হয়ে যদি তামা তার হতো, কপারের তার হতো, তাহলে এই ফ্যানের এই কয়েলগুলো আবার মেরামত করা যেত এবং এই ফ্যানটি আবারও নতুন করে সচল হয়ে যেত। তো এই ফ্যানের কয়েল আমি যতই চেষ্টা করি, আপনারা যতই চেষ্টা করেন, এই কয়েলগুলো ঠিক এভাবে নষ্ট হয়ে যদি যায়, এগুলো কয়েল আর মেরামত করা যায় না বা ঠিক করা যায় না। তো আপনারা ফ্যান কেনার সময় অবশ্যই তামার তার দেখে কিনবেন এবং সিলভারের তারগুলো, কয়েল যেগুলো আছে সেগুলো ফ্যান কিনবেন না, তাহলে আপনাদের ফ্যান অনেকদিন দীর্ঘস্থায়ী হবে।